হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু নিউ অ্যানাদার ভিডিও। টার্ন টেবিলের মাধ্যমে কীভাবে একটি কোষ ঘোরানো হয় এবং এই কোষগুলো কেন ঘুরন হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। এই ধরনের ভিডিও দিলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোষটি কেন গ্রহণ হয়, এটি মূলত ছিল ইলেকট্রিক লাইন বা সংযোগ দেওয়ার জন্য এই কোষটি গ্রহণ হয়। তো এই চায়না কোষগুলোর গ্রহণ হয়েছে ইলেকট্রিক সংযোগ দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক লাইন দেওয়া হয় একটি কোষ থেকে আরেকটি কোষে, এই জন্য এই কোষগুলি গ্রহণ হয়। এই টার্ন টেবিলের মাধ্যমে শুধু কোষ ঘোরানো হয় না, ইঞ্জিনও এই টার্ন টেবিলের মাধ্যমে ঘোরানো হয়। ইলেকট্রিক লাইনের দুই পাশে থাকলে এই তার দুই কোষে সংযোগ দেওয়া সম্ভব নয়। এই জন্য এই কোষগুলো টার্ন টেবিলের মাধ্যমে ঘোরানো হচ্ছে। এবং টার্ন টেবিলের মাধ্যমে কীভাবে ঘোরানো হয়, এই চায়না কোষটি যার উপর রাখা বা নেওয়া হয়েছে ওটি মূলত টার্ন টেবিল। এই টার্ন টেবিলের উপর ব্রড গেজ এবং মিটার গেজ দুটোই লাইন সংযোগ দেওয়া আছে। যে কোনো কোর্স এখান থেকে ঘুরানো যায়। তো ইঞ্জিনের মাধ্যমে কোর্সটি প্রথমে এই উপরে দিছে, দেওয়ার পর বাফার খুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে ইঞ্জিনের মাধ্যমে ধাক্কা দিয়ে এই কোর্সটি তুলে দিচ্ছে, এরপরে বাফার খুলে দিচ্ছে। তার এটি সিবিসি কাপ যুক্ত, তো এই জন্য এই সিবিসি কাপ খুলে দিচ্ছে। দেওয়ার পর এটি ধাক্কা দিয়ে ঘুরিয়ে দিবে। আর এই টার্ন টেবিলের সাথে বেয়ারিং সিস্টেম, বেয়ারিং সেট করা, এই জন্য খুব সহজে এটি ঘুরে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কীভাবে এটি ঘুরে নেবে। তো দেখতেই থাকুন। আর দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। এই ধরনের ভিডিও দিলে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তো দেখতেই থাকুন কীভাবে টার্ন টেবিলের মাধ্যমে কোষটি ঘোরানো হচ্ছে।